এস মজুমদার চিরোপ্র্যাকটিক কুমিল্লা বাংলাদেশ। কি নাম আপনার? আব্দুল মোতালেব সাহেব। ওনার বাড়ি হলো কাশীনগর নাকি? তো এই কাশীনগর 14 থানায়, 14 থানায় উনি স্ট্রোক করেন, একটা মাইল স্ট্রোক করেন ব্রেইনে। সেটা হলো 2 বছর বা 2.5 বছর আগে। স্ট্রোকের ফলে উনি নিউরোলজিস্ট দেখান এখানে। 2 বছর পর্যন্ত উনি শুধু ওষুধ খাইতেছেন, ফিজিক্যাল ট্রিটমেন্টে ওনাকে পাঠানো হয়নি, একেবারেই না। ফিজিক্যাল টেস্টে পাঠানো না হওয়ার কারণে ওনার বলা হয়েছে সার্ভাইকেল C32, C34, C45, C56, C7, বলা হয়েছে L45S1 ডিস্ক প্রলেপস অপারেশন করতে। এখন উনি কি সার্ভাইকেলে এখানে অপারেশন করবে, না ঘাড়ে কোমরে অপারেশন করবে, না হিপ জয়েন্ট অপারেশন করবে, কোনটা করবে? ওনার কি কোনটা আগে করা উচিত? উনি কি আদৌ অপারেশন করবেন না ফিজিক্যাল ট্রিটমেন্টে থাকবেন? সেটা সিদ্ধান্ত যারা ওনাকে বলছেন যে ফিজিক্যাল ট্রিটমেন্টে ঢাকা যাওয়ার জন্য, ঢাকায় এমন কোনো জায়গা আছে কি না যেখানে ভালো ফিজিক্যাল ট্রিটমেন্ট হয়, সেটা আমার জানা নেই। কারণ তাইলে ঢাকা থেকে আমার এখানে রোগীরা কেন আসবে? ঢাকায় যদি ফিজিক্যাল ট্রিটমেন্টে রোগীরা সুস্থ হয়ে যায়, ফিজিক্যাল ট্রিটমেন্ট করার জন্য রোগীরা কুমিল্লায় আসবে কেন? প্রশ্ন হইল একটা। 2 নম্বর প্রশ্ন হইল, উনি এই দীর্ঘ 2.5 বছর সময় ভালো হইলেন না কেন? 3 নম্বর প্রশ্ন হচ্ছে, উনি দিন দিন ডিক্রিয়াসের দিকে যাচ্ছেন কেন? ওনার এখন এটা ধরে নাড়া দিলে পুরো বডি নড়ে, পুরো বডি নড়ে, কোনো দিকে মুভ করে না, এদিকেও ঘুরে না, এদিকেও ঘুরে না, এদিকেও ঘুরে না, এটুকু বেশি যায় না, একদম না। আর এখানে ধরে নাড়া দিলে পুরো বডি নড়ে। ওনার হাঁটতে গেলে পায়ে ব্যালেন্স থাকে না, ওনার হাতটা কাজ করে না। তা আমরা ওনাকে চিকিৎসার জন্য আজকেই নিয়েছি। আমরা প্রথমেই ওনাকে চেক করি এইভাবে। আসুন তো এখানে আসুন। ওনার এইটা ধরে নাড়া দিলে কট কট করে শব্দ করে, আওয়াজ করে। ওনার এইটা আর চলে না। হিপ জয়েন্ট ব্লকেজ, অ্যাঙ্কোলাইজিং স্পন্ডালাইটিসে আক্রান্ত। যারা যেখানে বসে আমরা ভিডিও দেখেন এবং দেখছেন, আমরা প্রত্যেককে বলবো আপনারা প্যান্ডিসোলন, মিথাইল প্যান্ডিসোলন, কিছু রুচিবদ্ধক ওষুধ, কিছু অ্যালার্জির ওষুধ আছে, তাহলে এই ধরনের ওষুধগুলো থেকে পরিহার করবেন, বিরত থাকবেন, যত কম পারেন খাওয়ার চেষ্টা করবেন। কারণ এইগুলো অ্যাঙ্কোলাইজিংয়ের অন্যতম বাহক। এগুলো HLA-B27 যেই প্রোটিনটা আছে এটা নষ্ট করে। সুতরাং আপনাদেরকে আমরা অনেক ভিডিওতে বলেছি, এর কোনো বিকল্প চিকিৎসা নাই বডি ম্যানেজমেন্ট ছাড়া। বডি অ্যাডজাস্টমেন্ট, বডি ম্যানেজমেন্ট ছাড়া বিকল্প চিকিৎসা আদৌ পৃথিবীতে আবিষ্কার হয় নাই। ওনার এই হিপ জয়েন্টও খারাপ। উনি শুইলে পরে এখানে মাথাটা লাগাইতে সময় লাগে, এই যে নিচের মাথাটা লাগাইতে সময় লাগে, উঠাইতে আরো বেশি সময় লাগে। এইটা লাগবে কেন? এটা দেখলেই তো বোঝা যায় যে উনি অ্যাঙ্কোলাইজিংয়ে আক্রান্ত। এটার জন্য অনেক বড় পরীক্ষা নিরীক্ষা, ল্যাব টেস্টের দরকার হয় না। ওনার পেশি শার্ট হইতেছে কেন, ওনার এই যে ঘাড়টা ব্লক হইতেছে কেন, হিপ জয়েন্ট ব্লকেজ হয়েছে কেন, উনি ব্যালেন্স পাইতেছেন না কেন, ওনার মেরুদণ্ড কাজ করতেছে না কেন, এই বিষয়টা ভাবলেই তো অ্যাঙ্কোলাইজিং আক্রান্ত এটা বোঝা যায়। আমরা ওনার চিকিৎসা একটু পরে শুরু করব। নরম করে একটু বডি নরম, ছেড়ে দেন, বডি ছেড়ে দেন। নরম। বন্ধ করো। প্রেশার দিতে হবে স্যার। জি, এত জোরে দিতে
এত জোরে প্রেশার নিতে পারবো না। প্রেশার দিতে হবে। আস্তে আস্তে দে, আমি তো মনে হয় একসাথে। না না, আমরা একসাথে না, আজকের কাজটা আজকে করতে হবে না। নাতি আমার এখানে হয়েছিল। হ্যাঁ, সারা বডি না এটার উপরে, এটা হলো ব্যালেন্স কোথায়, এটা তো ব্যালেন্স তো এখানে। সব আস্তে আস্তে আপনি আমার সাথে পাঠা দেন, এই যে আপনি টান দিলে আপনার জন্য সুবিধা। হিপ জয়েন্ট অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস অ্যাডজাস্টমেন্টের প্রথম ধাপ, প্রথম দিনের প্রথম সেশন আমরা শুরু করেছি। এটা লাগে, এইখানে লাগে। জি, অক্ষর খাবি আর তোলেন। হ্যাঁ ওটা, হ্যাঁ আবার তোলেন। উঠে বাড়ি জিনিস উঠে মাথা সোজা। এখন হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আসেনি না। গুড। আরে কি হাত দিয়ে পাথর খেতে পারেন আমি, এটা কি পারা কি সম্ভব নাকি? হ্যাঁ এখানে দাঁড়ান, আরো পিছনে আইয়েন, নামাজের সেজদা দেন। রুকুতে যান, সেজদা দেন, যেভাবে রুকুতে যান স্বাভাবিক সেজদা দেন। মানে একটু হালকা ব্যথা করে। কোথায়? হাঁটুতে? যে পোকা দেন, উঠেন, সমস্যা নেই। হ্যাঁ, এখন উঠতে লাগে পড়ে যাওয়ার যে একটা প্রবণতা ছিল, এটা আসেনি? কমছে কিছু? কমছে, কতদূর কমছে? 10%। 10% নেই। হাতে তো 20% হয়েছে। 20% হয়েছে। 20 কেজি হয়ে তাহলে দিলেন আমরা, এমন কোন 20% হয়েছে, এটা কোনো কথা হইলো? আচ্ছা, যা কইছে তাই, আমাদের রোগীরা যা বলে আমরা তাই মেনে নিই। এর কারণ হচ্ছে রোগীরা সত্য কথাই বলা উচিত, কারণ বেশি রকম মিথ্যা কথার আশ্রয় আমরা একদম নেব না। তো অপরদিকে ওনার দীর্ঘদিনের সমস্যা, 2 বছরের সমস্যা, সেই 2 বছরের সমস্যা আমরা 2 দিন চিকিৎসা দিয়েছি ওনাকে। 2 দিন চিকিৎসা দেওয়ার পর ওনাকে আমরা 1 দিন পর চিকিৎসা দিব সিদ্ধান্ত নিয়েছি। খুদা হাফেজ।